এবার দেখে নিন, একটা চাটনির জন্য আমি এই একটা লম্বা লোহার শিক নিয়েছি। তার মধ্যে আমি টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন এই তিনটে এই আগুনে পুড়িয়ে নেব। এটা যখন পুরো ভালো পুড়ে আসবে তখন আমি এটাকে বের করে একটা চাটনি বানাবো, সেটা আপনাদের দেখিয়ে দেব। আমার এই টমেটো, রসুন আর লঙ্কা আমার রোস্ট হয়ে গেছে, ভালো করে চোখলাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে স্ম্যাশ করে নেব। এর মধ্যে দেবো বিট নুন, ধনে পাতা, একটু গুড়, আর এটা হয়ে যাবে আমার আগুনে পোড়া একটা চাটনি। আগুনে পুড়িয়ে টমেটো, লঙ্কা আর রসুন এই তিনটে জিনিস যদি আগুনে পুড়িয়ে এটা করা যায় স্ম্যাশ, অপূর্ব খেতে লাগে। তার সাথে এখন আমি নিয়ে নিচ্ছি রাঙা আলু, যেটা এবার আমি আবার আগুনে রোস্ট করব। এটা একটু সেদ্ধ করব আগুনে। আমি এর মধ্যে বিট নুন কিছুটা নেব আর কিছুটা গুড় নিয়ে এটা ভালো করে মিক্স করব। হাত দিয়ে স্ম্যাশ করতে পারেন, লঙ্কাটা লাস্টে করবেন। আগে টমেটো, ধনে পাতা, রসুন ভালো করে স্ম্যাশ করে নেবেন। এইটা খেতে যা অপূর্ব হয়, নিজে না বানিয়ে খেলে পরে বুঝতেই পারবেন না। দেখুন রাঙা আলুটা কি সুন্দর পুড়ে গেছে, মনে হচ্ছে বারবিকিউ চিকেন। এবার রান্নাটা দেখিয়ে দেব আমার মাংসের থেকে কতটা জল বেরিয়ে গেছে। দেখুন সুন্দর জল বেরিয়ে এসছে। এটা সেদ্ধ হচ্ছে এখন মাংসটা। আঁচটা একটু কমিয়ে দিয়েছি। এই মাংসে একটু ফ্লেভারটা আসবে আপনার কাঠের রান্নার ফ্লেভারটা।